হে মহাজীবন, তোমার বাণী রইবে জানি কুসুমে কুসুমে প্রসূন প্রভায়। আজ তুমি নাই আমাদের মাঝে, তবু স্মৃতিমেদুর স্মরণীবে তোমাকে পায়। মানসপটে ভেসে ওঠে তোমার মৃদু পদধ্বনি, পদধূলি নেওয়ার জন্য নোয়ায় মাথা। পাট ভাঙা শাড়ি গায়ে তোমাকে দেখি, দেখি ঘোমটার আড়ালে আলোকোজ্জ্বল তোমার মুখ, যেন সদ্য ফোটা পদ্ম। পদ্ম পাতায় জমা শিশির বিন্দুর মতোই মায়াময় ছিল তোমার দুটি চোখ। চোখ বুজলে কানে ভেসে আসে তোমার স্নিগ্ধ হাসি মাখা সেই শব্দবন্ধ কেমন আছো, শুনলেই হৃদয় জুড়ায়। সেদিনও সবার জুড়িয়েছিল হৃদয়, সে এক পৌষের দিনে, যেদিন তুমি ফুলের মতো ফুটে উঠেছিলে নির্মলাবালা দেবীর কোলে। আদর করে নাম রাখা হলো পুষ্পরানী। বিধি হলো বাম, কুড়ি পুষ্পের পাপড়ি মেলার আগে পিতার হলো অকাল প্রয়াণ। পিতার স্নেহ থেকে বঞ্চিত হলেও মাতা নির্মলা দেবীর স্নেহাশিসে তুমি হয়েছিলে ধন্য। পূর্ণতা পেলে স্বামী অমিয়রঞ্জন চন্দ্রের বাহুবন্ধনে আবদ্ধ হয়ে। দত্তবাড়ির দুয়ার পেরিয়ে তোমার কোমল চরণ চন্দ্রবাড়ি চৌকাঠ পেরিয়ে পৌঁছালো অন্তঃপুরে। যেন পুষ্পর আগে পূর্ণ হলো চন্দ্রকলা, শ্রীবৃদ্ধি হলো পারিবারিক ব্যবসার। একে একে 6 কন্যা ও 4 পুত্রের গর্বিত জননী হলে। তোমার আঁচলের নিচে সযত্নে বড় হয়ে উঠল সন্তান সন্ততিরা। যথোপযুক্ত যোগ্য জামাতাদের হাতে কন্যাদের যেমন সম্প্রদান করেছিলে, তেমনি সন্তানদের বিয়ে দিয়ে বাড়িতে নিয়ে এসেছিলে সুগুণবতী পুত্রবধূদের। সে এক সাজানো সংসার, যেন শত পাপড়ি সুসজ্জিত ব্রহ্মকমল। সার্থক গর্বিণী মা জননী, ধন্য তোমার জীবন। বিপুল ধনসম্পদের অধিকারিণী হয়েও অহংকার তোমাকে কোনো দিন স্পর্শ করেনি। ধুলো মাটিতে গজিয়ে ওঠা গাছের ফুল যেমন সুন্দর হয়, সকলের নজর কাড়ে, কিন্তু মাটির মলিনতা তাকে স্পর্শ করে না, ঠিক তেমনই তুমি ছিলে নির্মল, সদা হাস্যময়ী মাটির মানুষ। বাগানের ফুল যেমন তীব্র তপনের তাপে ঝরে পড়ে নিঃশব্দে, তেমনি জ্যৈষ্ঠের 22-এ তুমি চিরবিদায় নিলে তোমারই হাতে তিলে তিলে গড়া তোমার প্রাণ ও প্রিয় পুষ্পকানন থেকে। পুলকিত জ্যোৎস্নায় প্লাবিত পুষ্পকাননে নেমে এলো অকাল আধার। জানি জ্যোৎস্নার হয় ক্ষয়, অমাবস্যার কালে আকাশকে গিলে খায় অদ্ভুত আধার। শুধু মিটি মিটি তারারা জ্বলে। আনন্দের অবসানে আশঙ্কা মনে এলে আশ্রয় দিও মাগো তোমার পদতলে।